is Tecware Phantom 4500 টাকা বাজেটের মধ্যে খুবই প্রিমিয়াম একটা কিবোর্ড এটা with a lot of surprising features আর Tecware ব্র্যান্ডটার নাম হয়তো বাংলাদেশে খুব বেশি মানুষ শুনে নাই বাট ইন্টারন্যাশনালি ইটস আ রিয়েলি পপুলার ব্র্যান্ড আর খুব রিসেন্টলি বাংলাদেশে এই ব্র্যান্ডটা অফিশিয়ালি এসেছে সো আই এম ভেরি গ্ল্যাড টু বি ওয়ান অফ দ্য ফার্স্ট এভার রিভিউয়ার্স ইন দ্য কান্ট্রি টু মেক এ ভিডিও অন দিস কিবোর্ড এনিওয়েজ এই কিবোর্ডটার সঙ্গে আমার ইউজার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব আজকের ভিডিওতে কিন্তু তার আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিং কে আমাদেরকে এই কিবোর্ডটা প্রোভাইড করার জন্য Tecware ব্র্যান্ডটিকে অফিশিয়ালি বাংলাদেশে ভাইব গেমিং নিয়ে এসেছে এন্ড দে আর দ্য সোল ডিস্ট্রিবিউটর অফ Tecware ইন আওয়ার কান্ট্রি তাছাড়া তাদের কাছে এই কিবোর্ড সহ অন্যান্য বাকি সব ধরনের পিসি পেরিফেরালস পেয়ে যাবেন সুলভ মূল্যে ভাইব গেমিং এর থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে ভিজিট করতে পারেন তাদের ফেসবুক পেজ অথবা তাদের ওয়েবসাইট তাদের ফিজিক্যাল শপের অ্যাড্রেস সহ বাকি সব ধরনের ইনফরমেশন খুঁজে পাবেন ডেসক্রিপশন বক্সে ওয়ান্স अगेन থ্যাঙ্কস টু ভাইব গেমিং ফর স্পন্সরিং টুডেজ ভিডিও সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ ওয়েলকাম টু টেক স্যাভেজ সো এটা হচ্ছে কিবোর্ডটার অ্যাকচুয়াল বক্স অ্যান্ড উপরের দিকে ব্র্যান্ডিং অ্যান্ড মডেল নেমটা আছে অলসো টপ রাইট কর্নারে বলা আছে যে আমার ইউনিটটা হচ্ছে ওটেমু রেড ভ্যারিয়েন্ট তাছাড়াও কিবোর্ডটা ওটেমু ব্লু অ্যান্ড অলসো ব্রাউন সুইচেসেও অ্যাভেলেবল এনিওয়েজ বক্সের পিছনেও কিছু হাইলাইট ফিচার্স মেনশন করা আছে এগুলো নিয়ে আমি ভিডিওতেই আলোচনা করব বাট আপাতত বক্সটা ওপেন করে নিলেই ফার্স্টে পাবেন একটা প্লাস্টিক ডাস্ট কভার হুইচ ইজ ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েটেড দেন পাবেন অ্যাকচুয়াল কিবোর্ডটা র্যাপড ইন আ নাইস প্রোটেক্টিভ ব্যাগ and this is the actual keyboard তাছাড়া এটার কেবলটাও দেখবেন আগের থেকেই অ্যাটাচড আছে and I must say the cable is very premium quality যা ভেলক্রো দ্বারা র্যাপ থাকে যাই হোক এটার ইউএসবি কানেক্টরটা দেখতে কিছুটা পেনড্রাইভের মতো লাগে which is quite interesting আর তার পাশাপাশি এটা গোল্ড প্লেটেড ফাইনালি বক্সে থাকা একটা ছোট্ট প্লাস্টিক সিল্ড ব্যাগের ভিতর কিছু এক্সট্রা সুইচেস দেওয়া আছে যাতে দরকার পড়লে রিপ্লেস করে নিতে পারেন অ্যান্ড অলসো একটা ভালো কোয়ালিটির সুইচ পুলার ইনক্লুড করা আছে এনিওয়েজ দ্যাটস অল ইউ গেট ইনসাইড দ্য বক্স কিবোর্ডটাকে প্লাগ ইন করে নিলেই একটা স্টার্টিং অ্যানিমেশন দেখা যায় উইচ লুকস কোয়াইট কুল আর প্রথমত একটা কথা মেনশন না করলেই না উইচ ইজ দ্য ওয়েট মানে এই কিবোর্ডটার ওয়েট প্রায় 1 কেজি সো ইটস রিয়েলি হেভি আর এই মুহূর্তে আমার হাতে নিয়ে রাখতেও কষ্ট হচ্ছে বাট এমনিতে অবশ্য টেবিলে রাখলে ওইটা ম্যাটার করবে না অ্যান্ড ইট রিয়েলি গিভস অফ আ ভেরি প্রিমিয়াম ফিল যেহেতু ইউজুয়ালি বাজেট কিবোর্ডগুলো অনেক লাইট হয় টকিং অ্যাবাউট বিল্ড ম্যাটেরিয়ালস এই কিবোর্ডটার ব্যাকপ্লেটটা তৈরি মেটাল দ্বারা অ্যান্ড ইটস অলসো ম্যাগনেটিক সেটার কারণটা একটু পরে বলি বাট এমনিতে সাইড ফ্রেম যেগুলো দেখছেন এগুলো মোস্ট প্রবাবলি প্লাস্টিক বাট স্টিল খুবই মানে রাফ অ্যান্ড টাফ হেভি ডিউটি প্লাস্টিক এগুলো কম দামি প্লাস্টিক টাইপের না আর কিবোর্ডটার বিল্ড ম্যাটেরিয়ালস খুব সলিড হওয়ার কারণে এটার মধ্যে আমি এক চিমটি ফ্লেক্সও দেখতে পারি নাই খুবই সলিড একটা কিবোর্ড ইন হ্যান্ড ফিল জাস্ট 10 আউট অফ 10 আর যেটা বললামই এটার উপরের পার্টটা ফুলি ম্যাগনেটিক দ্যাটস বিকজ আপনি চাইলে এটার উপর একটা আলাদা শ্রাউড লাগাতে পারবেন বাই দ্যাট আই মিন উপরে এরকম একটা কভার লাগাতে পারবেন যেটা দুইটা কালারে অ্যাভেলেবল উইচ ইজ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর তার উপর দিয়ে যদি কিক্যাপস গুলো চেঞ্জ করে ফেলেন আপনি নিজেই দেখে চিনবেন না যে এটা কোন কিবোর্ড সো গ্রেট কাস্টমাইজেবিলিটি আই অলওয়েজ লাইক দ্যাট তাছাড়া যদি কিবোর্ডটা রিয়ার সাইডে চলে যান দেখবেন খুবই অ্যাগ্রেসিভ একটা লুক অ্যান্ড ডিজাইন আছে এখানে ইউজুয়ালি কিবোর্ডের ব্যাক সাইডগুলো একদম প্লেন হয় কজ এটা এমনি তা দেখা যায় না বাট দে অ্যাকচুয়ালি পুট সাম ওয়ার্ক ইনটু দ্য ডিজাইনিং যা দেখে ভালো লাগলো তাছাড়া এখানে কিক্যাপ পুলারটা স্টোর করার জন্য ছোট্ট একটা জায়গা দিয়েছে উইচ ইজ রিয়েলি কনভিনিয়েন্ট কারণ আপনার যখনই কিক্যাপ পুলারটা লাগবে আপনি হাতের কাছেই পাচ্ছেন অলসো দেখবেন কিবোর্ডের কেবলটাকে রাউট করার জন্য 3টা চ্যানেল দেওয়া রয়েছে উইচ ইজ লেফট রাইট অ্যান্ড সেন্টার তো যার যে ধরনের রাউটিং লাগে ওইভাবে করে নিতে পারবেন রিয়েলি কনভিনিয়েন্ট ওয়ান্স अगेन আর সত্যি বলতে এসব ছোটখাটো ফিচার্সগুলোই কিন্তু একটা কিবোর্ডকে অ্যাকচুয়ালি প্রিমিয়াম করে তুলে এনিওয়েজ রিয়ার সাইডে গ্রিপিং এর জন্য 4টা পার্ট খুঁজে পাবেন উইচ ওয়ার্ক কোয়াইট ওয়েল তাছাড়া রিয়ার সাইডের এখানে ফ্লিপ আপ ফিটসগুলো রাবারাইজড ফর বেটার গ্রিপিং যদিও কিবোর্ডটার ওয়েট যেই পরিমাণ এটা এমনিও আপনার টেবিল থেকে নড়াচড়া করবে না আর এমনিতে কিবোর্ডটার যেই কেবল লেংথ সেটা এনাফ ইফ ইউ আস্ক মি অ্যান্ড অলসো ব্রেডেড কেবলের কোয়ালিটিও খুবই ভালো বাট একটা জিনিস যেটা ভালো লাগলো না তা হচ্ছে এটা অ্যাটাচড কেবল অ্যান্ড ডেফিনেটলি 4500 টাকা প্রাইস রেঞ্জে এসে আপনি ডিটাচেবল কেবল এক্সপেক্ট করবেনই সো আই ফিল লাইক এখানে একটা ডিটাচেবল কেবল দেওয়াটা খুব জরুরি ছিল কামিং ব্যাক টু দ্য ডিজাইন অ্যাসপেক্ট এই কিবোর্ডটা ফুললি একটা গেমার টাইপের লুক দেওয়ার জন্যই বানানো হয়েছে সেটা আপনি হয়তো এতক্ষণে বুঝেই গিয়েছেন আর একটা ভালো ব্যাপার হচ্ছে যে এখানের ব্র্যান্ডিংটাও খুবই মিনিমাল উপরের দিকে কোনো লোগো থাকছে না জাস্ট সাইডের দিকে একটা সিম্পল ফ্যান্টম লেখা আছে তাছাড়া কিবোর্ডটার উপরে এখানে দুইটা ছোট্ট এলইডি ইন্ডিকেটরস দেখতে পাবেন এগুলোর একটা হচ্ছে হলো ক্যাপস লকের ইন্ডিকেটর বাট আরেকটা কি আমি ঠিক জানি না যাই হোক এই ছিল বেসিক জিনিসগুলো বাকি কথা আমরা একটা টাইপিং সাউন্ড টেস্টের পরে বলবো
সো টাইপিং সাউন্ড তো শুনছেনই, অ্যান্ড টাইপিং ফিলের কথায় বললে দিস কিবোর্ড ইজ জেনুইনলি ওয়ান অফ দি বেস্ট ফিলিং কিবোর্ডস আই হ্যাভ ইউজড ইন মাই হোল রিভিউইং ক্যারিয়ার। এখন অনেকে একটু কনফিউজড হতে পারেন কজ ওতেমু সুইচেস আর কনসিডার্ড ওয়ান অফ দ্য চিপার মোর বাজেট রেঞ্জ সুইচেস কম্পেয়ার টু গেটারন, চেরি, এগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ সুইচেস। নাও টু বি অনেস্ট আমি আগেও গেটারন সুইচেস নিয়ে কাজ করেছি, বাট গেটারন আর ওতেমু সুইচেসের মধ্যে খুব আকাশ পাতাল কোনো তফাৎ আমার কাছে ধরা পড়ে না। আর 4,500 টাকা হচ্ছে এমন একটা প্রাইস রেঞ্জ যেখানে আপনি দুইটাই ভালো পাবেন না। আপনি যদি একটা ভালো বিল্ড কোয়ালিটির কিবোর্ড চান, একদম এক্সপেন্সিভ রেঞ্জের সুইচেস আপনি এক্সপেক্ট করতে পারবেন না, অথবা আপনি যদি এক্সপেন্সিভ সুইচেস চান খুব ভালো বিল্ড কোয়ালিটি আপনি এক্সপেক্ট করতে পারবেন না। তো ইউ কাইন্ড অফ হ্যাভ টু গো উইথ ওয়ান, অ্যান্ড ইন দিস কেস আপনি খুবই ভালো একটা বিল্ড কোয়ালিটির কিবোর্ড পাচ্ছেন উইথ সোর্ট অফ চিপার সুইচেস। বাট ভালো ব্যাপারটা হচ্ছে আমার আগে ইউজ করা ওতেমু রেড সুইচেসের মতো এটার ফিল একদমই না, কজ এই সুইচেসগুলো একদম ফ্যাক্টরি থেকেই প্রি লুপড থাকে। সো দ্য ফিল ইজ কমপ্লিটলি ডিফারেন্ট, জাস্ট আলাদাই একটা স্যাটিসফাইং ফিল এনে দেয় যেহেতু এটা প্রি লুপড থাকে সুইচেসগুলো। তাছাড়া কিবোর্ডটার মধ্যে র্যাটলিং খুবই মিনিমাল ছিল, সো এটার স্টেবিলাইজার্স নিয়েও আমার কোনো কমপ্লেন নাই। তাছাড়া একটা মেনশন করার মতো কথা হচ্ছে যে এই কিবোর্ডটা কিন্তু ফুললি হট সোয়াপেবল, তো আপনারা চাইলে অন্য ওতেমু সুইচেসগুলো দিয়ে এখানে রিপ্লেস করে নিতে পারবেন এগুলোকে, উইচ ইজ গ্রেট। তাছাড়া এই কিবোর্ডটার ব্যাপারে খুবই ছোট্ট একটা ডিটেল, বাট এই জিনিসটা খুবই ইম্প্যাক্ট ফেলে কিবোর্ডটার মধ্যে, উইচ ইজ দ্য অ্যাকচুয়াল RGB। এখন RGBর মধ্যে দেখে কোনো আপনার তফাৎ পাবেন না, বাট এখানে যেই RGBর জন্য অ্যাকচুয়াল লাইটসগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু নর্মাল এলইডি লাইটস না, এগুলোর একটা আলাদা নাম আছে যা হচ্ছে SMD LEDs। কজ এমনিতে নর্মাল প্রিমিয়াম রেঞ্জ কিবোর্ড যেমন কিক্রনের কিবোর্ডগুলো যদি দেখেন 10,000 টাকা রেঞ্জ পর্যন্ত, ওগুলোর মধ্যেও ম্যাক্সিমামগুলোতে নর্মাল ব্যাকলাইট এলইডি ইউজ করা হয়, যেগুলো ইউজুয়ালি ডেড হয়ে যায়, আফটার আ ফিউ ইয়ার্স ইউজুয়ালি কয়েকটা এলইডি দেখবেন ডেড হয়ে গেছে, সেই ক্ষেত্রে এগুলোকে রিপ্লেস করানো লাগে। বাট এই SMD LEDsগুলোর স্পেশালিটি হচ্ছে যে এগুলো কখনোই নষ্ট হয় না, লং টাইম আপনি ইউজ করলেও এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্সই নাই বলতে গেলে। অ্যান্ড অ্যাজ আই সেড, এইসব ছোট্টখাটো ফিচার্সগুলো থাকার কারণেই এই কিবোর্ডটা অন্যান্য কিবোর্ডগুলোর থেকে মাচ মোর প্রিমিয়াম। এনিওয়েজ, আমার কাছে যেহেতু এই কিবোর্ডের রেড সুইচ ভ্যারিয়েন্টটা ছিল, রেড সুইচ ইউজুয়ালি গেমাররাই পছন্দ করে ডিউ টু দ্য লেস অ্যাকচুয়েশন ফোর্স অ্যান্ড মোর স্পিডি ফিল। অ্যান্ড এই কিবোর্ডটার ব্যাপারে খুবই আউটস্ট্যান্ডিং একটা ফিচার হচ্ছে এটার পোলিং রেট। আর পোলিং রেট কথাটা আমরা ইউজুয়ালি গেমিং মাউসগুলোর ক্ষেত্রে শুনে থাকি, আর পোলিং রেট বেসিক্যালি মিনস একটা ডিভাইস সেকেন্ডে কয়বার রিফ্রেশ করে, এবং এই কিবোর্ডটার পোলিং রেট হচ্ছে 1000 হার্টজ, উইচ ইজ রিয়েলি ক্রেজি। কজ 4-5 হাজার টাকার কিবোর্ডে 1000 হার্টজ তো পাবেনই না, আপনি ইউজুয়ালি 6-7 হাজার টাকা প্লাস রেঞ্জের কিবোর্ডগুলোতেও কখনো 1000 হার্টজ পোলিং রেট পাবেন না। এত হাই পোলিং রেট ইউজুয়ালি থাকে বেয়ার বোনসগুলোতে এবং কাস্টম কিবোর্ডগুলোতে। তো এরকম একটা কাস্টম কিবোর্ড নিয়ে আমি কিছুদিন আগেই ভিডিও করেছি, কিন্তু ইউজুয়ালি এগুলো খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। তো এরকম মোটামুটি বাজেট রেঞ্জের একটা কিবোর্ডে এসে 1000 হার্টজ রিফ্রেশ রেটটা খুবই ভালো, স্পেশালি ফর গেমার্স, ওয়াজ খুবই ইনস্ট্যান্ট অ্যান্ড স্ন্যাপি আপনার রেসপন্স পাবেন কিবোর্ডটা থেকে। কিবোর্ডটার সাথে কিন্তু একটা সফটওয়্যারও ইনক্লুডেড থাকছে, বাট এখানের সফটওয়্যারটা টু বি অনেস্ট খুবই পুয়ারলি ডিজাইন্ড, বাট দ্যাট ডাজ নট রিয়েলি ম্যাটার ইন টার্মস অফ দিস কিবোর্ড। আর এটা বলার কারণ হচ্ছে দিস কিবোর্ড হ্যাজ ওয়ান অফ দি বেস্ট অনবোর্ড লাইটিং কন্ট্রোলস আই হ্যাভ এভার সিন ইন মাই লাইফ। সো কিবোর্ডটার সবগুলো এফেক্টই FN প্লাস এই সবগুলো কম্বিনেশনসের মধ্যে built in, and you can pretty much cycle through all the effects just from here. But this is the surprising part. For example, you want the whole keyboard to be green. You can just press FN plus RGB and then select the shade of green you want, and then the whole keyboard is green. অথবা আপনি হয়তো ব্লু চান, then just press FN and RGB, full RGB স্পেকট্রামটা উঠে আসবে, and maybe you want this shade of blue, so you just press this and the whole thing is now blue. And it's just so convenient যে আপনি ফুল কালার স্পেকট্রামটাই পাচ্ছেন, so you don't even need the software at all. Also, these are some of the effects, আর এগুলো সবকিছুই আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, also the speed and the brightness. সো যেমনটা দেখলেনই এই কিবোর্ডটার ক্ষেত্রে সফটওয়্যারের তেমন কোনো দরকারই নাই, জাস্ট আপনি পোলিং রেটটা চেঞ্জ করে নিতে পারবেন, অ্যান্ড আই গেস পার কি RGBটা যখন কন্ট্রোল করবেন তখন লাগতে পারে, বাট দ্যাটস রিয়েলি ইট। সো এই ছিল কিবোর্ডটার ব্যাপারে আমার সমস্ত মতামত। অ্যাজ এ কনক্লুশন আমি বলবো বেস্ট পার্টগুলো ছিল এটার প্রিলুপড সুইচেস, দেন দ্য SMD LEDs, দেন আছে এটার অনবোর্ড লাইটিং কন্ট্রোলস, অ্যান্ড অফকোর্স দ্য বিল্ড কোয়ালিটি। তাছাড়া ভালো লাগে নাই বলতে মেইনলি জাস্ট একটা ডিটাচেবল কেবলটা দেওয়া খুবই জরুরি ছিল। তাছাড়া এমনিতে একটা সফটওয়্যার যেহেতু তারা দিয়েছে আর একটু সুন্দরভাবে ডিজাইন করতে পারতো, বাট এছাড়া আমি অনেক ঘাটাঘাটির পরও কমপ্লেন করার মতো কিছু পাই নাই। সো ওভারঅল রেকমেন্ড করার মতো একটা কিবোর্ডটা পারচেস করতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। বাইক গেমিং থেকে আপনারা এই মুহূর্তে এটা রেড, ব্লু, ব্রাউন 3টা ভ্যারিয়েন্টেই পাবেন, অ্যান্ড অলসো 1 ইয়ারের ওয়ারেন্টি থাকছে। তাছাড়া ভিডিও ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন হ্যাভ এ নাইস ডে।